নমস্কার, আমি ডক্টর পি কে মণ্ডল। আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব সেটা হলো শিশুদের সর্দি। শিশুদের সর্দি এটা শীতকালে একটা কমন ডিজিজ। প্রায় প্রত্যেক শিশুর মধ্যেই এই আ শীতের সময় সর্দি লেগেই থাকে। তাই এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওর টপিক শুনে বুঝতেই পেরেছেন যে এটা একটা খুব ইম্পোর্টেন্ট ভিডিও হতে চলেছে। তাই কেউ স্কিপ করবেন না। ভিডিওর ১ম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। না হলে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আপনারা মিস করে যেতে পারেন। সেক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে। তো আমি চলে আসবো আজকের ভিডিওর টপিকে। আ ১ম এই যে ওষুধটির কথা আমি বলবো অর্থাৎ আ সর্দির ক্ষেত্রে শিশুদের যে হোমিওপ্যাথি মেডিসিনটির কথা আমি বলবো সেটা হচ্ছে এমন কার্ভ। এমন কার্ভ, এমন কার্ভ ৬। এটা হচ্ছে কাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন? যাদের নাক বন্ধ থাকে, মুখ দিয়ে শ্বাস নিচ্ছে যে সমস্ত শিশুরা আ দেখবেন যে সন্ধ্যে বা বিকেলের দিকে বা রাত্রিতেও আ নাক একদম বন্ধ, সর্দিতে বন্ধ থাকে, সবসময় সর্দি নাক দিয়ে ঝরছে বা যারা মুখ দিয়ে শ্বাস নিচ্ছে, মুখ দিয়ে মায়ের দুধ পান করতে গেলে যাদের খুব কষ্ট হয়, হাঁপাতে থাকে, সেই সমস্ত শিশুদের ক্ষেত্রে এই এমন কার্ভ ৬ ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? না ২ ফোঁটা করে সারাদিনে ৩ বার ব্যবহার করবেন। শিশু যদি খুব ছোট হয়, ধরুন ৪ মাস, ৫ মাস বা ১ বছর, ১.৫ বছর পর্যন্ত হয়, তাহলে জলের সাথে ২ ফোঁটা করে আপনারা সেবন করাবেন। যদি মনে হয় যে না তাতে অতটা ভালো উপকার পেলেন না, তাহলে সেক্ষেত্রে কি করবেন? না এমন কার্ভ ৩০ আপনারা উম জলের সাথে ২ ফোঁটা করে ৩ বার ব্যবহার করতে পারেন। এবার শিশু যদি একটু বড় হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা এমন কার্ভ ৩০ এটা আপনারা সারাদিনে ২ ফোঁটা করে আ ৩ বার জলের সাথে সেবন করাতে পারেন ১ম থেকেই। এবার ২য় ক্ষেত্রে যে ওষুধটার কথা আমি হোমিওপ্যাথি মেডিসিনটার কথা বলব সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম আ 6 লাইকোপোডিয়াম 6 এটা কিরকম? না যে সমস্ত শিশুরা ঘড়ঘড়, সাঁই বুকের মধ্যে শব্দ এবং নাক দিয়ে অনবরত সর্দি ঝরছে বিকেলের দিকে অর্থাৎ বিকেলবেলা ৪টে থেকে সন্ধ্যা ৮টার মধ্যে যাদের সর্দির প্রকোপ অত্যন্ত বেশি মানে এই ঠান্ডা হাওয়া যাদের মধ্যে লাগে তাদের ক্ষেত্রে এই লাইকোপোডিয়া খুবই কার্যকরী একটি ওষুধ। তাহলে লাইকোপোডিয়া 6 শিশুদের ক্ষেত্রে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? না ২ ফোঁটা করে জলের সাথে খালি পেটে ব্যবহার করবেন, সেবন করাবেন। এছাড়াও যদি ধরুন এটা কদিন ব্যবহার করবেন? ২ দিন ব্যবহার করবেন। ২ দিনের পরেও যদি মনে হয় যে না আম ঠিকভাবে সর্দিটা কমছে না, সেক্ষেত্রে আপনি লাইকোপোডিয়া ৩০ ব্যবহার করতে পারেন। এটাও ২ ফোঁটা করে সারাদিনে ৩ বার জলের সাথে খালি পেটে খাওয়াবেন। এবার যদি বয়স একটু বেশি হয় ৪ বছর, ৫ বছর হয়, সেক্ষেত্রে আপনি ৩ ফোঁটা করেও সারাদিনে বা ৪ ফোঁটা করে সারাদিনে ৩ বার থেকে ৪ বার আপনারা এই লাইকোপোডিয়াম ৩০ বা ৩০ এটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে ২ ক্ষেত্রেই ১ম এর দিকে আপনারা ৬ ব্যবহার করবেন। তারপরে আস্তে, আস্তে ডোজটা বাড়িয়ে যদি মনে হয় ঠিক হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনারা ৩০ ব্যবহার করবেন। অবশ্যই আপনারা গরম খাবার খাবেন, গরম কাপড় পরাবেন। মেইনলি এই দুটো ক্ষেত্রেই কিন্তু এটা শীতকালের ডিজিজ। শীতকালের ক্ষেত্রে এই দুটো মেডিসিনই এমন কার্ভ এবং লাইকোপোডিয়াম এই দুটোই শীতকালেরই মেডিসিন। শীতকালে শীতের সময় অত্যন্ত ঠান্ডাতে শিশুদের ক্ষেত্রে এটাই ব্যবহার করা যায়। অবশ্যই শিশুদেরকে গরম পোশাক পরাবেন, গরম জাতীয় খাবার খাওয়াবেন, গরম জলে স্নান করাবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয়
যে ভিডিওটা থেকে কোনো গুরুত্বপূর্ণ কিছু পেয়েছেন, তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন, যাতে করে তাদের শিশুদের ক্ষেত্রেও তারা সুন্দরভাবে একটা শিশু হেলথ গঠন করতে পারে। যারা ভাবছে প্রেসক্রিপশন করে বা প্রেসক্রাইব করে আপনারা ওষুধ সেবন করতে চান, তারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে আপনারা আপনাদের ডিটেলস পাঠিয়ে প্রেসক্রিপশন করতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। নমস্কার।